আরে নিশিরাতে ভালোবাসা গান শোনাতা, নিশিরাতে ভালোবাসা গান শোনাতা, একটা মন যদি পাইতাম একটা মন যদি পাইতাম আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাতা, নিশিরাতে ভালোবাসার গান শোনাতা। চলে গেলাম আজ আসি ভালোবাসার গান শোনাইতা। আজ আসুন মুখ পোড়া জ্যৈষ্ঠ মাসে আর পাতে আর পাতে যাম, দেশের বন্ধু দেশে আইলে পায়রা খাইতা। কি মুখ মোড়া নিয়ে সংসার করতে দেখো, আরে নিশিরাতে ভালোবাসার গান শোনাইতা, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতা, একটা মনে যদি পাইতাম আরে আদর করিতাম, মনে যদি পাইতাম আদর করিতাম, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতা, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতা, নিশিরাতে ভালোবাসার গান শোনাইতা, নিশিরাতে ভালোবাসা গান শোনাতা। আজ আসু ওই মাগিদের একদিন কে আমার একদিন, বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল। আমা মাগো, হ্যাঁ এই তো আমরা এসে গেছি মা। বলি ওরে পুটির মাহা, তুই কি পায়ে নপুরি পড়ে ছমছম করে আসছিস? আমা কেন আমি পায়ে নপুরি পরে ঝনঝন করে আসবো কেন? আমার কি সংসারে কোনো কাজ নেই? আহারে দিন সকালবেলা স্বামীর মাথা খেয়ে বসে আছিস। কদুকের মা শোন শোন, বোধহয় ভাতারের মাথা খায়নি। মাগো এই মাহি কি সব কথা বলছিস? আমায় ঘরের মুখে ধান দিয়ে বসে আছি, আগে ঢেকির ঘরে পা দিয়ে তারপরে কথা বলবি। আমা কি আমার বেটা বড় কানাকাটি করছে মা, তাই বুঝিয়ে সুঝিয়ে আসবো তো মা। আমার বেটা কান্নাকাটি করলে হবে? আমার পেটের ভাত যাবে না, তাড়াতাড়ি ঢেকির ঘরে পা দাও, আমি ধান দিয়ে অনেকক্ষণ বসে আছি। তাই তুমি ধান দাও না মা, আমরা এখনই ঘরে ভাত দেবো। হাই গো মোদে শোনবার কপাল, মাটির ভাব দেখো। দুটি কথা শোনে যাই, শোনবার কপাল, হায় গো মোদের শোনবার কপাল, দুটি কথা শুনি তাই। সারাদিন ফেলে ঘুরে, সারাদিন ফেলে ঘুরে, পায় না দুটো
পা দিলাম তো মা। কোন মুখ পোড়া রে, কোন খরগোশের বাচ্চা? কোন খরগোশের বাচ্চা? আমার ধানগুলো এই আমার বেটা কেমন করে ভাত ছাড়লো মা? ও মা, বেটা, ও বেটা তোর কি হয়েছে রে বেটা? আমি জান তুমি এক্ষুনি বাকুলে চলো। আমি জান আমাদের বাকুলে কুটুম এসেছে। আহারে, কি দর্দের গল্প বলে এ দুঃখে তোর ঘরে কুটুম আসুক আর কবর থেকে তোর মোড়া বাপ উঠে আসুক, আমার কি বেরো আমার বাপ। মা মেরো না মা। তোমাদের বাড়ি খেতে এসেছি নাকি? আহারে এদিকে শোন, তোর জন্য তো আদর করে রান্না করে দিতে শোন। শুনবি তো, তোর জন্য না সরু চালের ভাত আর মগর মাছের ঝোল না দিচ্ছি। আমা, মা গো, আমার বাড়ি একটি কুটুম এসেছে। কি হলো? তাই আমার বেটা ডাকতে এসেছে মা। আমার বেটা যখন ডাকতে এসেছে আমাকে তো যেতে হবে মা। তুমি তো আর আমার কেনা গোলাম না মা গো, তোমার বেঁধে রেখে দেবো। বেশ মা বেশ, আমার বেটা যখন বলে ডাকতে এই দুঃখের মা তুই শুনে যায়, আর যদি আমার বাকুল থেকে তুই পা তুলেছিস আর জীবনে তোর ওই মুখ আমার বাকুল আনবি না। আমা, মা গো, আমার করে তুমি গালগাল করো। আমি তোর কথা কোনো কথা শুনবো না। গড়ির মুখে ধান দিয়ে বসে আছি, কুটুম এসেছে বলে থই থই। আমা, মা গো, কি? আমার বেটা যখন ডাকতে এসেছি আমার বাকুলে নাকি একটি কুটুম এসেছে মা। আমার বেটা আমাকে তো যেতে হবে মা। তুই আগে যা, নাহলে ইঁদুরের বাচ্চা আমার ধান ভাঙতে দেবে না। ওকে আগে নিয়ে যা, আমার বাকুল থেকে আগে ওকে বিদায় কর। বুড়ির মুখ দেখো না যেন আরে খই ফুটবে নাকি ধান ফুটবে? খই ফুটবে না ধান ফুটবে? আমি জান চলো। আমি জান এই ইঁদুরের বাচ্চা আমার ধানগুলো ছড়িয়ে দিয়ে গেল। আজ ওর একদিন কে আমার একদিন, এবার কোনোদিন আমার বাকুলে এলি ওই ইঁদুরের বাচ্চা কাউড়ে দিয়ে গেছি, 3 বার ভ্যাকসিন নিয়ে নিয়েছি। ও বাবা গো, ও বাবা। বলি হ্যাঁ রে পুটির মা, তুই কি ডুলডুলি হয়ে দাঁড়িয়ে কি করব? ঢেঁকিতে পাহা দিয়ে? আহাহাহাহা, আমার ঘরে তো মনে হয় আর কাজ নেই, আমি কি আগলা আগলা পারবো? বলে এই উচ্চে থাকে এই পটল খাচ্ছি। মাগি পেটের মাগি গালাগালি করবি নি। এই সতীর পেটে সতী, বেটি একদম গালাগালি দিবি না। আগে ঢেকির পারে ধান দে। আমি ঢেকির পাড়ে ধান দিতে পারবো না। কেন পা দিবি না? এই তুই কেমন সাথে ঝগড়া করতে এসেছিস? তোর মতো নাকি আমি গায়ে গতরে খেয়ে কয়ে মোটা হয়েছি, আমি একলা পার দিতে যাব? আমি না কি মোটা, দেখো কে মোটা আগে দেখো। তোর এত বড় সাহস, আয় তুই আমার কাছে আয়। আয় দেখি তোর কত বড় সাহস। আমি মোটা, আয় আয় আমার কি করবি? একদম যাব না। এখানে আয়। এই, তুই কি ভেবেছিস কেন? আমার বাকুলে কাজ করলে তবে তোদের খানা পিনা জোটে, আর তুই আমার চোখ দেখাচ্ছিস? সাহস রে বাবা রে বাবা, আমি তোমাদের বাকুলে বাবা আর কাজ টাজ করতে পারবো না। পারবি নি? আগে ঢেকির ঘরে পা দে, তারপর আমার বাকুল থেকে পা তুলবি। আমি কি একলা একলা করে দেবো? একলা একলা পার দিবে, আমি ধান দেবো। না আমি শুয়ে পড়ি? হ্যাঁ, তুই আমার ঢেকির ওপর শুবি কেন? এই মাগিদের নিয়ে ধান ভানে? না না, বলে গেছে যখন মিনসেরি নিয়ে ধান ভানাবো, আজ ওই পাড়ায় মিনসেরি খুঁজে নে, মিনসেরি নিয়ে ধান ভানাবো। ও তুমি এই মুখ পড়া আবার কে এলো? আচ্ছা বাপের বেটি, তুমি আচ্ছা বাপের বেটি। আমি তো বাপের বেটি। আর বুদ্ধি নামে বাড়ি করেছ মারি, বুদ্ধি নামে বাড়ি করেছ মারি, একেবারে খাটি। তুমি আচ্ছা বাপের বেটি, তুমি আচ্ছা
দেবো, নাহলে ঝাঁটার বাড়ি দেবো। না না, এই পাড়ার লোক একে একেবারে কি সব পড়ে যাচ্ছে। ওই মিনিষের খুঁজবো, আর ওই মিনিষের নিয়ে গড়ের মতো ধান দিয়ে ধান ভানাবো। বেটা বেটা রে, আমাদের বাঁকুড়ে নাকি একটি কুটুম এসেছি। বাবা আমি জান চাচাজি তো এখানেই ছিল। কই রে বেটা, আমি তো দেখছি তো পাচ্ছি না তো আমাদের বাঁকুড়ে। বাবা আমি জান, ওই দেখো আমি জান, ওই দিকে দেখো না আমি জান। ভাবি ভাবি ভাইজান, হ্যাঁ ভাবি, আজ কি মনে করি আমার এই বাঁকুড়ে এসেছো ভাইজান? ভাবি বলো না ভাইজান, তোমরা বলো না। কেমন আছো? তাই তাই দেখতে জানতে এসেছি ভাবি। বলে ভাইজান, আমরা কেমন আছি? আমরা ভালো আছি কি তাই দেখতে এসেছো? হ্যাঁ। কি হলো ভাবি? ভাইজান, আবার যখন বাঁকুড়ে এসেছো, বসো ভাইজান, বসো আমার এই বাঁকুড়ে। না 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 ভাবি, আমি তোমার বাড়ি বসতে আসিনি। আচ্ছা ভাবি, বাবা আমি জান, আমি জান, তুমি এমন করে কি ভাবছো বলো না আমি জান, তুমি এমন ভাবে কি ভাবছো বলো না। বেটা, আমি কি ভাবছি জানিস রে বেটা? তবে শুনবি আমি কি ভাবছি? ওই যে ভাবনা ভাবি রে এখন, ওরে বলে বাকি রে জাদু ধর, ওরে যে ভাবনা ভাবি ভাবি রে এখন, ঘরে নাই রে জানা মানি রে বাবা, ঘরে নাই রে জানা মানি রে বাবা, কি করতে দেব এখন? ভাবি আরে কপালতে কি ছিল, কোন বুঝে যাচ্ছে তুই বসে রইল। আরে কপালতে কি ছিল, কোন বুঝে যাচ্ছে তুই বসে রইল। কপালতে কি ছিল, কোন বুঝে আরে ওটাকে মানান ভালো রে বাবা, ওটাকে মানান ভালো রে বাবা, বাবা পড়ুক বন্ধু এ ভাবনা ভাবি রে এ ভাবনা ভাবি রে ভাবি, ভাইজান, তোমার বাড়ি আমি খেতে আসিনি ভাবি। তবে কি বাকুল থেকে আসার সময় আমি নাস্তা পানি করে এসেছি ভাবি। তাই নাকি ভাইজান? তবে কি মনে করে এসেছো আমার এই বাড়িতে? তা কি মনে হয় জানো ভাবি? কি মনে হয় বলো তো ভাই? তোমাদের অনেক দুঃখ অনেক কষ্ট, আমি সেই দুঃখ কষ্ট দূর করে দিতে আমি এসেছি ভাবে। আরে ধনারি, দুঃখ কষ্ট আমাদের কি দূর করতে এসেছো? হ্যাঁ ভাবি, হ্যাঁ, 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 হ্যাঁ। কারণ আমি আমার ভাই মনায় সিদ্ধান্ত নিয়েছি, চৈত্র মাসে নাকি বাগাবনে অনেক মধু পাওয়া যায়, তাই আমি লোক লস্কর নিয়ে যাব সেই চৈত্র মাসে মহল করতে, তাই দুঃখে বেটাকে নিয়ে যেতে এসেছে। ভাবি, আরে ধনা
ভাবি বড় ভাই জান যখন তোমার মারা গিয়েছিল আমার দুকে তখন ছোট ছিল জানি তো। তোমার বাকুল আমি নিয়ে গেছিলাম কি করেছিলে আমার বেটাকে আমাকে দূর দূর করে বাকুল থেকে তাড়িয়ে দিয়েছে ভাবি ভাবি ও কথা বাদ দাও ভাবি, ও কথা বাদ দাও। ভাইজান আমার দুকে একটি নয়ন মনি আমার দুকে ছাড়া আমি বলার মতন আমার কেউ নেই ভাইজান আমার দুকে বাধা মানে মাল করতে যেতে দেবো না আমার দুকে বাধা মানে মাল করতে যেতে দেবো না জানি তো, জানি ভাবি জানে, কিন্তু ভাবি একটা কথা তুমি শোনো, ছোট্টবেলা থেকে আগলে করে বড় করেছ, আর আগলে রাখলে তো চলবে না, কারণ দুঃখে বেটাকে তো বাইরে যেতে হবে, কিছু কামাই করতে হবে, না হলে দানা পানির জন্য কি হবে, তাই আমি সঙ্গে নিয়ে যাব। 5 টাকা করে মাইনে দেব ভাবি, তারপরে মধু যা পাবো অর্ধেক দিয়ে দেব। ভাইজান হ্যাঁ, তারপরে তারপর কি করবো জানো? কি করবে ভাই মহল থেকে ফিরে এসে আমার একমাত্র বেটি জানের চাঁদ দিলের দিল লড়কি চম্পা বেটির সঙ্গে দুঃখে বেটার শাদি দেব। আমার বেটাকে অনেক কষ্ট করে মানুষ করে আমার হৃদপিণ্ড কেটে ভাই নয়নের মনি আমি বেটাকে বাধা মানে মাল করতে যেতে দেবো না সেখানে যে বড় বাগের ভাবে আমি আছি তো, নৌকোর মধ্যে দুঃখে বেটা থাকবে, আমরা তো জঙ্গলে যাব, ওকে কিছু করতে হবে না, ও শুধু নৌকোর মধ্যে বসে থাকবে ব্যাস। না মারে ধরা না দূর হয়ে যা আমার বেটাকে আমি পাঠিয়ে দেবো না তোর সাথে বলে ভাই জানবি পাঠিয়ে দেবো না আমার দুঃখে ছাড়া আমার কেউ নেই আমার দুঃখে আমার নয়নের মনি আমার দুঃখে অনেক কষ্ট করে পরের বাড়ি ভাড়া ভেঙে কষ্ট করে দুঃখ করে বুধগুড়ে না আমি খানা পিনা করে খাইয়ে আমি যা মানুষ করেছি আমি পাঠিয়ে দেবো না রে ভোলা পাবে দুঃখে বেটা রে। আমি জান তুই যাবি বাবুদের বাড়ি ভাড়া বিনে আমার কি খাবে আর আমি বসে বসে খাবো তাই না বেটা আমি যাব ওই চাচাজির সঙ্গে বাধা বনে মামল করতে যাচ্ছি ভাবি না না ভাবি, তোমার বেটা আমারও বেটা, এরকম মারে না ভাবি। আমি তোকে যেতে দেবো জানি তুই আমার কথা সরকারি বেটা তুই আমার একটা কথা নয়নের মনি তুই জান আমার কেউ নেই রে আমি তোকে বানা বানা মাল করতে যেতে দেবো না আমি তোকে যেতে দেবো না আমাকে আমি কেমন করে বলতে পারবো আমি তোমার দুঃখ কষ্ট দেব না। আমি যখন যাবো বলেছি ওই চাচাজির সাথে আমি যাব আমি যেতে দেব না বুঝে বল বেটা, আমি তোকে পাঠিয়ে দেবো না এই বাধা মানে মাল করে চাচার সাথে আমি তোকে যেতে দেবো না তুই একবার মহলেতে যাই গো জানো আজ বারণ করো আজ না গো তুমি হ্যাঁ বেটা, মহলেতে যাই গো জননী দারুণ তুই আমার কোনো কথা শুনলি না যাই গো জননী দারুণ
রে